হ্যালো বন্ধু, দেখো কি করে চার্জিং জ্যাক চেঞ্জ করতে হয়। মডেল হলো স্যামসাং B313E/D। প্রথমে পেস্ট নিলাম, পেস্টটা ভালো করে চার্জিং জ্যাকের উপরে মাখিয়ে নিলাম। দেখো আমি কিভাবে মাখাচ্ছি, ঠিক সেমভাবেই ভালোভাবে চার্জিং জ্যাকের উপরে মাখিয়ে নিতে হবে, যাতে কোনো রকম হিট দিলে বোর্ডে পিসিবিতে কোনো রকম সমস্যা না হয়। ভালোভাবে লাগানো হয়ে গেলে এবার হিট দিতে হবে, আস্তে আস্তে হিট রাখতে হবে 320, ইয়ার রাখতে হবে 0/1। আস্তে আস্তে হিট দিয়ে ব্যাস